আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স বাংলা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও সিআরটি টেলিভিশনের পার্ট 6 এবং সিআরটি টেলিভিশনের শেষ পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আলোচনার বিষয় হলো অডিও সেকশন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা অডিও আইসি আছে, 7522 একটি অডিও আইসি। নাম্বারটা হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। এটা 7522 একটি অডিও আইসি। এই আইসির মধ্যে ভোল্টেজ কীভাবে ঢুকছে, কোন পিনের মধ্যে আসছে ভোল্টেজ, এবং এটা কীভাবে অ্যামপ্লিফায়ার হিসেবে কাজ করে, এবং এটার মধ্যে অডিও ইনপুট কোনটা এবং অডিও আউটপুট কোনটা, এটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। এবং এই আইসির মধ্যে অডিও সিগন্যাল কোথা থেকে উৎপন্ন হচ্ছে এবং কিভাবে এটা সাউন্ড টেলিভিশনের মধ্যে স্পিকারের মধ্যে যাচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে প্রথমে এসি ইনপুট করে দেখাই। এখানে 220 ভোল্ট ইনপুট করলাম। সিআরটি টেলিভিশনটা রানিং হয়ে গেছে। আমি গ্রাউন্ড যে কোনো একটি জায়গা থেকে ধরতে পারি। এটা হলো 7522-এর 1 নম্বর পিন। এই সাইড থেকে যদি এইভাবে উল্টিয়ে দেয়, এটা হচ্ছে 1 নম্বর পিন, 1 2 3 4 5 এভাবে এটার পিনটা হবে। এটার 1 নম্বর পিনের মধ্যে হলো বিসিসি সাপ্লাই। দেখেন 11.70 এরকম একটা ভোল্টেজ আছে, 11 ভোল্ট বা অনেক সময় 12 ভোল্টও থাকে। এই 12 ভোল্টটা 11 ভোল্টেজ এখান থেকে উৎপন্ন হয়েছে, সবার থেকে যা আউট হয়েছে। এই সাইডে সিস্টেম ভোল্টেজ, পরে হলো অডিও ভোল্টেজ। যে ভোল্টেজটা এই যেখানে রেজিস্টর হয়ে এদিকে একটা জাম্পার হয়ে আইসির মধ্যে আসছে, এখানে প্রিন্ট হয়ে এই 7522 আইসির 1 নম্বর পিনের মধ্যে আসছে। যেহেতু এটা 7522 আইসি আমি আপনাদেরকে দেখাচ্ছি, অন্য অডিও আইসি যদি হয়, অন্য নাম্বার হয়, যে 72 66 অনেক সময় থাকে, আবার 2003 আইসি এটার মধ্যে লাগানো থাকে, সেগুলোর ভোল্টেজ কিন্তু ভিন্ন হবে। আপনারা এই যে এখানে ডায়াগ্রাম ভোল্টেজটা ফলো করবেন, যে মেন ভোল্টেজটা কোনটা, এই ভোল্টেজটা কোথা থেকে পিন হয়ে কীভাবে আইসির মধ্যে আসছে, এটা দেখলে পরেই আপনার কয় নাম্বার পিনের মধ্যে ভোল্টেজটা আসবে বা আসছে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। এটা খুব ভালোভাবে দেখে নিতে হবে। এটা যেহেতু 7522 অডিও আইসির সম্পর্কে আজকে বলতেছি, এই জন্য এটার ভোল্টেজ, এটার পিন আউট সম্বন্ধে বলতেছি। 1 নম্বর পিনের মধ্যে এটার অডিও ভোল্টেজ ইনপুট হয়েছে, এবং এটা 7522 একটি অডিও আইসি। এই আইসির 1 নম্বর পিনের মধ্যে তো বিসিসি সাপ্লাই ভোল্টেজ আসছে, যে আপনাদেরকে দেখালাম, এবং এটার অডিও ইনপুট হয়েছে 1 2 3 4 5। এটার অডিও ইনপুট হয়েছে 6 নম্বর পিনের মধ্যে। এই 7522 আইসির 6 নম্বর পিনের মধ্যে অডিও ইনপুট হয়েছে। অডিও ইনপুটের মধ্যে যে হালকা একটু ভোল্টেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন 1.4 ভোল্টের মতো, এবং 8 নম্বর পিনের মধ্যে অডিও ইনপুট ভোল্টেজ। 6 নম্বর পিনের মধ্যে অডিও ইনপুট ভোল্টেজ, 8 নম্বর পিনে অডিও ইনপুট ভোল্টেজ। এই ভোল্টেজটা আসছে কোথা থেকে? এখানে মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে। মাইক্রোকন্ট্রোলার আইসির কত নম্বর পিনের মধ্যে আসছে এটাও আমি দেখাবো। আগে অডিও আইসিটা নিয়ে আগে বিস্তারিত আলোচনা করে নেই। 6 এবং 8 নম্বর পিনের মধ্যে এটার অডিও ইনপুট হয়েছে। 11 নম্বর পিন হলো এটার বিসিসি সাপ্লাই, এবং এটার অডিও অ্যামপ্লিফায়ার আউটপুট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 12 এবং 10 নম্বর পিন থেকে। 12 এবং 10 নম্বর পিন থেকে যখন এখানে আউটপুটে ভোল্টেজটা মাপ দেবে, এখানে কিন্তু কোনো ভোল্টেজ থাকবে না। এই দেখুন এখানে কোনো ভোল্টেজ নাই। যদি এখানে কোনো 1 ভোল্ট 2 ভোল্ট বা 3 ভোল্টও যদি কখনো ভোল্টেজ আসে, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা অডিও আইসিটা খারাপ হয়ে গেছে, বা স্পিকারের মধ্যে বো শব্দ করতেছে বা বিভিন্ন ধরনের শব্দ করবে আর কি। এটা আপনাদের আগে নিশ্চিত হয়ে নেবেন। 12 এবং 10 নম্বর পিন হলো এটার অডিও আউটপুট, অ্যামপ্লিফায়ার আউটপুট। এবং এই সাইডে আর একটা আউটপুট আছে, এটা হচ্ছে স্টুডিও সিস্টেম করছে আর কি। 2টা স্পিকার আউটপুট হয়েছে এই আইসি থেকে। আর এটার মধ্যে 2 এবং 4 নম্বর পিন, 2 এবং 4 নম্বর পিন, 2 এবং 4 নম্বর পিন অডিও আউটপুট হয়েছে। এই যে 2 নম্বর এবং 4 নম্বর পিন, এই যে এখানে কানেক্টর সকেট লাগানো আছে, এটার মধ্যে অডিও আউটপুট হয়েছে। আর তাছাড়া এমনি 11 নম্বর পিন হলো গ্রাউন্ড। 11 নম্বর পিন এখানে গ্রাউন্ড, আর হলো 3 নম্বর পিন গ্রাউন্ড। এই আইসির 11 এবং 3 নম্বর পিন গ্রাউন্ড, এবং 1 নম্বর পিন হলো এটার বিসিসি সাপ্লাই। 6 এবং 8 নম্বর পিন হলো এটার অডিও ইনপুট, এবং 12 এবং 10 নম্বর পিন হলো এটার অডিও এক সাইড আউটপুট এক স্পিকারের জন্য, এবং 2 এবং 4 নম্বর পিন হলো অডিও আউটপুট আরেকটি স্পিকারের জন্য। আর এটার অডিও সিগন্যালটা ইনপুট কোথা থেকে হচ্ছে, যেখানে যে মাইক্রোকন্ট্রোলার আইসি আছে 8895 বা 8873, এই ধরনের সবগুলোর আউটপুট ডায়াগ্রাম একই। এই 8873 আইসির 27 এবং 28 নম্বর পিন থেকে এটার অডিওটা তৈরি হয়েছে, আউট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 ভোল্টের মতো দেখাচ্ছে, 3.1 ভোল্টের মতো। এই সাইডে আর একটা 3.1 ভোল্টের মতো। এখানে 2 সাইডের জন্য 2টা রেজিস্টার ব্যবহার করছে। 2 সাইডের জন্য 2টা রেজিস্টার ব্যবহার করছে, যেখানে যে ভোল্টেজটা আছে
এই মাইক্রোকন্ট্রোলার আইসি 27 এবং 28 নাম্বার পিন থেকে কিন্তু অডিও আউট হয়েছে, যেখানে দেখেন 3.1 ভোল্ট, এই সাইডে 3.1 ভোল্ট, এখানে দুই সাইডের জন্য দুইটা রেজিস্টার ব্যবহার করছে, যেখানে দেখেন ভোল্টেজটা কিন্তু 1.0 ভোল্টের মতো হয়ে গেছে, এই সাইডে 1.0 ভোল্টের মতো হয়ে গেছে। এই ভোল্টেজটা অডিও আইসির মধ্যে আসছে কিনা এটা আপনারা এই জায়গায় ভোল্টেজের উপর নির্ভর করে দেখতে পারেন। এই ভোল্টেজটা কিন্তু সরাসরি এখানে আসে না, এখানে কিছু রেজিস্টার ব্যবহার হয়েছে, আবার কোথাও জাম্পার ওয়্যার ব্যবহার করছে এবং কোথাও ক্যাপাসিটর ব্যবহার করছে, এইভাবে এই অডিও আইসির মধ্যে আসছে। আপনারা যদি অডিও আইসির মেন উৎপত্তি স্থল কোনটা এটা যদি আপনারা নিশ্চিত হতে পারেন, এটা যদি আপনারা জানেন, তাহলে অবশ্যই এটা অডিও সিগন্যাল কোথা থেকে আসছে সহজে বের করতে পারবেন, এবং আইসির কোন পিনের মধ্যে অডিও সিগন্যালটা ঢুকবে এটাও খুব সহজে বের করতে পারবেন। এই পিনগুলো দেখে এভাবে ধরে ধরে আসলে পরে আপনারা এই অডিও সিগন্যালটা বের করতে পারবেন। আপনাদেরকে বলছিলাম যে এখানে যে অডিও সিগন্যাল আউটপুট 1.0 ভোল্ট, আরেকটা আউটপুট 1.0 ভোল্ট, এই ভোল্টেজটাই 75/22 অডিও আইসির 6 নম্বর পিনের মধ্যে আসছে। আমরা যদি এখান থেকে 6 নম্বর পিন গুনি 1 2 3 4 5 6, এই যেটা হলো 6 নম্বর পিন, দেখুন এখানে কিন্তু এই ভোল্টেজটা আসছে 1.4 ভোল্টের মতো, একটা ক্যাপাসিটর দিয়ে হয়তো হালকা একটু হাই হয়ে গেছে, এবং এটার 7 8 নম্বর পিনের মধ্যে এই ভোল্টেজটা দেখুন 1.4 ভোল্ট। এই সিগন্যালটা যদি অডিও আইসির মধ্যে আসে এবং এটার বিসিসি সাপ্লাই যদি ঠিক থাকে এবং আইসিটি যদি ভালো থাকে, অবশ্যই এটার মধ্যে সাউন্ড তৈরি হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্পিকার, শুধু আমি চেক করার জন্য স্পিকারটা এখানে লাগিয়ে রাখছি এবং এক সাইডে সকেটের সাথে লাগানো আছে। এখন এটার মধ্যে আমি ডিশ লাইন লাগাবো, দেখবো যে এটা সাউন্ড আউট হয় কিনা। এই যে দেখুন এটা লাগানোর সাথে সাথে কিন্তু সাউন্ড আসছে। এই যে এখানে ভোল্টেজ আসছে দেখাই যাচ্ছে। এই দেখুন অডিও যে ইনপুট হয়েছে, আপনারা এভাবে যদি কাজ করেন তাদের কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন এটা কিন্তু এইভাবে দিলে কাজ করবে না, যেটা এখানে লাগালাম অডিওর সাউন্ডটা কিন্তু আউট হয়েছে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এটা যখন আমরা রিমোটের সাহায্যে মিউট অপশনে চাপ দেই, মিউট অপশনটা কীভাবে কাজ করে এটা আপনাদেরকে আমি দেখাই। এই মাইক্রোকন্ট্রোলার আইসি 8895 বা 73 আইসির 61 নম্বর পিন থেকে এটা মিউটের জন্য একটা সিগন্যাল ভোল্টেজ আউট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ভোল্টেজ নাই, 1 2 3 4 64 60। এই যে দেখুন 61 নাম্বার পিন থেকে এখানে কিন্তু একটা 5 ভোল্ট একটা সিগন্যাল দেখাচ্ছে। এই সিগন্যালটা যদি এখানে না আসে তাহলে কিন্তু অডিও মিউট অপশনে হয়তো চলে যেতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। এই সিগন্যালটা এখান দিয়ে রেজিস্টার হয়ে এই যে এখানে দেখেন একটা জিনার ডায়েট লাগানো আছে, 41 48 একটা জিনার ডায়েট লাগানো আছে, এবং এখানে এই যে 18 15 এবং 10 15 18 15 একটা ট্রানজিস্টর লাগানো আছে। এখানে কোনোটার মধ্যে দুইটা ট্রানজিস্টর লাগানো থাকে। 18 15 ট্রানজিস্টরটা যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু অডিও সিগন্যালের এখান থেকে যতই বাহির হোক তাহলেও কিন্তু অডিও আইসিতে কিন্তু সাউন্ড হবে না। তখন এই 18 15 ট্রানজিস্টরটা চেক দেবেন, বা যদি নষ্ট থাকে তাহলে নতুন আরেকটা 18 15 ট্রানজিস্টর লাগিয়ে দেবেন, তাহলে আবার অডিও সিগন্যাল আগের মতো চলে আসবে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি, এখানে 61 নাম্বার পিনের মধ্যে যে আপনাদেরকে বলেছিলাম যে যখন এটা সাউন্ড চালু থাকবে তখন কিন্তু এখানে আগে কিন্তু সেন্সর বোর্ড লাগানো ছিল না, আমি সেন্সর বোর্ডটা লাগিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 61 নাম্বার পিন, 64 63 62 61 নাম্বার পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ নেই। এখন যদি এখানে মিউট অপশনে যদি আসি তখন কিন্তু এখানে ভোল্টেজ চলে আসবে। এই দেখুন আমি মিউটে চাপ দিতেছি, দেখুন এখানে কিন্তু 5 ভোল্ট আসছে, অডিও সাউন্ড কিন্তু অফ হয়ে গেছে। আবার মিউট অপশনটা যদি আমি ছুটিয়ে দেই রিমোটে চাপ দিয়ে, এই দেখুন এখানে ভোল্টেজ কিন্তু অফ হয়ে গেল। এটা ঠিক কীভাবে কাজ করে। আবার এখানে দেখুন যে 18 15 যে ট্রানজিস্টর আছে, যখন সাউন্ডটা চালু থাকবে 18 15 ট্রানজিস্টরের মাঝের পিনের মধ্যে 1.0 ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ থাকবে। এই দেখুন এটা 18 15 মাঝের পিন আমি ধরছি, সাউন্ডটা চালু আছে। যখন মিউটে চাপ দিব, এই যে মিউটে আমি চাপ দিলাম, দেখুন সাউন্ডটা কিন্তু ভোল্টেজটা কিন্তু অফ হয়ে গেছে। এখানে ভোল্টেজটা অফ হয়ে গেছে, এবং এখানে 61 নাম্বার পিনের মধ্যে যে ভোল্টেজ, এই ভোল্টেজটা রান হয়ে গেছে, এখানে ভোল্টেজটা সুইচিং হয়ে চলে আসছে। আবার 18 15 মাঝের পিনের মধ্যে ভোল্টেজটা এই যে এখানে 0 হয়ে গেছে। আবার তখন সাউন্ডটা স্টার্ট দেবো, যে মিউটে চাপ দিয়ে সাউন্ড স্টার্ট দিলাম, দেখুন 1.0 ভোল্ট আসছে। আবার 61 নাম্বার পিনের মধ্যে এই যে 5 ভোল্টও রিলিজ হয়ে গেছে। আপনাদের অডিও যদি সমস্যা হয় তাহলে এভাবে আপনারা সমাধান করবেন। বেশিরভাগ এখানে অডিও আইসিটা নষ্ট হয়ে যায়, অনেক সময় ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়, অডিও আইসির কমন, এগুলো হলো কমন সমস্যা। এবং অনেক সময় যে
অডিও আইসি ভালো আছে, তারপরে এখানে কিন্তু সাউন্ড আসে না, তখন আপনাদের যে মেন যে প্রসেসর আছে 8895-এর 8895-এর 27 এবং 28 নাম্বার পিন দুটো অবশ্যই চেক দিবেন, রেজিস্টারগুলো চেক দিবেন, এবং এখানে যে ক্যাপাসিটর আছে ক্যাপাসিটরগুলো ভালোভাবে চেক দিবেন, যে অডিও ইনপুটের যে ক্যাপাসিটরগুলো এগুলো লাইন ধরে আসলে পরে আপনারা সহজে বুঝতে পারবেন। আর যদি মিউট অপশনে চলে আসে তখন অবশ্যই 18-15 ট্রানজিস্টরটা চেক দিবেন, যদি নষ্ট থাকে এটা পাল্টিয়ে দিবেন। এবং এখানে দেখবেন যে মিউটের জন্য যে 5 ভোল্ট যে সুইচিং হয়ে আসতেছে, এখানে রেজিস্টারগুলো চেক দিবেন, এখানে লাইন ধরে আসলে পরে আপনারা খুব সহজভাবে দেখতে পারবেন। আপনাদেরকে আমি কিন্তু আগেই বলেছিলাম যে সিআরটি টেলিভিশনের কাজ কিন্তু আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে শেখাতে পারবো না, আমি শুধু আপনাদেরকে কাজের মাধ্যমগুলো দেখানোর চেষ্টা করতেছি, কাজের যে বেসিক জ্ঞানগুলো এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে যে কোনো সিআরটি টেলিভিশনের বা যে কোনো ইলেকট্রনিক্সের কাজ আমি মনে করি আপনারা করতে পারবেন। আমি যে পিনগুলোর কথা বললাম এই পিনগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে মনে রাখবেন, অডিও আইসির যে পিনগুলোর কথা বললাম এইগুলো অবশ্যই মনে রাখবেন। এবং যদি কোনো কিছু মনে না থাকে তাহলে যে অডিও আইসির মধ্যে যে একটা ভোল্টেজ ইনপুট হবে এটা তো অবশ্যই আপনারা জানেন, যেখানে যে 12 ভোল্ট লাস্টের পিনের মধ্যে ভোল্টেজটা ধরে ধরে আসলে পরে আপনারা বুঝতে পারবেন। আর এখানে অডিও আইসির 8895 যে পিনগুলো বললাম এই পিনগুলো অবশ্যই মনে রাখতে হবে, তাহলে অডিও আইসির যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। আর সিআরটি টেলিভিশনের আজকে আমার শেষ ভিডিও শুধু আপনাদেরকে এভাবে দেখানোর জন্য। এর পরবর্তীতে আমি যখন কাজ করব, কাজের যখন যে সমস্যা আসবে সেই সমস্যার উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইলেকট্রনিক্স বাংলা মিডিয়ার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।